যতই মার্কেটে ব্রয়লার মুরগির দাম কম না থাকলে যদি আপনি এই 5টি বিষয়ে নজর রাখেন তাহলে পোলট্রি ফার্ম ব্যবসায় লোকসান হওয়ার চান্স আপনার অনেক কম থাকবে। হ্যালো বন্ধু, আমি তপন আর আপনি আছেন আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে নিচে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নিন আর নোটিফিকেশান ঘন্টাটি অল করে নিন। তো চলুন বন্ধু, চলে যাওয়া যাক মেন টপিকে। পোলট্রি ফার্ম ব্যবসায় লাভবান হওয়ার 1 নম্বর টিপসটি হলো আপনি ফার্মটি বানাবেন খোলামেলা জায়গায়। পোলট্রি ফার্মটি উত্তর দক্ষিণ চওড়া 20 থেকে 25 ফুট আর লম্বা পূর্ব পশ্চিমে আপনি যতটাই করতে পারেন। এতে কি হবে, আপনার ফার্মে ভেন্টিলেশন ঠিক থাকবে, লিটার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, সব পাখি সমান পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারবে। ফার্মের মেঝো বা ফ্লোর করবেন মাটির লেভেলের থেকে মিনিমাম 2 ফুট উঁচু। এতে বর্ষাকালে আপনার ফার্ম যথেষ্ট শুকনো থাকবে। পরিমাণ মতো চাষ করুন, অর্থাৎ 1000 ফার্মে 800 পাখি চাষ করুন, কিন্তু তার থেকে বেশি করবেন না। দু নম্বর টিপসটি হলো পোলট্রি ফার্মের চিক্স এবং খাবার কিনবেন ভালো মানের। এমনটা নয় যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির বাচ্চা তুললেন কিন্তু খাবার দিলেন লো কোয়ালিটির, তাহলে আপনার পাখির গ্রোথ ঠিকঠাক আসবে না। ভালো হ্যাচারি থেকে চিক্স ক্রয় করুন এবং ফিড ডিলারের কাছ থেকে হাই FCR এর খাবার ক্রয় করুন। এতে আপনার ফার্মের মোর্টালিটিও চেক থাকবে। তিন নম্বর টিপসটি হলো পাখিকে জল এবং খাবার দিন সময় মতো। পাখির পানীয় জলের ওপর পাখির গ্রোথ অনেকটা নির্ভর করে। জল শোধন করা মেডিসিন পরিমাণ মতন ব্যবহার করে পাখিকে জল দিন। জলের পট সারাদিনে 2 বার পরিষ্কার করুন। যদি সকালে 5টার আগে খাবার দেন তো প্রতিদিন 5টার আগে খাবার দেওয়ার চেষ্টা করুন, আর রাত্রে 9টার সময় দেন তো রাত্রে 9টার সময় দেওয়ার চেষ্টা করুন। আর একটি কথা মনে রাখবেন, 1 থেকে 7 দিন বয়স পর্যন্ত বুটিং পিরিয়ডে চিক্স পাখিকে 180 গ্রাম থেকে 200 গ্রাম খাবার খাওয়ানোর চেষ্টা করুন। দেখবেন আপনার পোলট্রি ফার্মের চিক্স পাখি খুব তাড়াতাড়ি সবল হয়ে উঠবে। 4 নম্বর টিপস, সময় মতো ভ্যাকসিন করুন পাখিকে। বিশেষ করে রানীক্ষেত ভ্যাকসিন অবশ্যই করবেন। সকালে লিটার আঁচড় দেওয়ার পর প্রতিদিনই স্প্রে করে রাখবেন। যখন তখন ফরমালিন আপনার ফার্মের বাইরের নেটে ভালো করে স্প্রে করে দিন। শেষ টিপসটি হলো পোলট্রি ফার্মের ব্যবসায় লাভজনক হওয়ার মূল জিনিসটি হলো পাখির বিছানা। অর্থাৎ পাখি যে লিটারের উপর থাকে তাকে আমরা বিছানা বলি। আর সেই বিছানা যদি আপনার শুরু থেকে শেষ অবধি শুকনো থাকে, পরিষ্কার থাকে, তাহলে পাখির গ্রোথ অটোমেটিকলি চলে আসবে। আপনি ফার্মের ফ্লোরে মিনিমাম 2 ইঞ্চির ওপরে কাঠের ভুসি কিংবা ধানের চিটে পুরো করে দিয়ে পাখির বয়স যখন 20 দিন হয়ে যাবে তারপর সকাল সন্ধ্যা 2 বার লিটারে উলট পালট করে দিন। দেখবেন আপনার লিটার শেষ অবধি সুন্দর থাকবে। কখনো ভুল করেও কম ভুসি বা চিটে পোলট্রি ফার্মে ব্যবহার করবেন না। তো বন্ধু, এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি আপনার কোনো একটু উপকারে আসে তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নমস্কার বন্ধু, ফিরছি পরের ভিডিওতে।